হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর যেন মানে গিফট আর গিফট, মানে একের পর এক যেন গিফট আসছেই বন্ধুরা। আপনাদেরকে গত রোজার সময় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটি হেলমেট ঈদ উপলক্ষে ইউহি কর্তৃপক্ষ থেকে গিফট পেয়েছি। সেই হেলমেটটি কিন্তু তখন আমি আনবক্সিং করিনি। তো সেই হেলমেটটি আনবক্সিং করতে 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 এখন থেকে আরও 2-3টা গিফট চলে আসলো বন্ধুরা। এই গিফটগুলো সব একসাথেই আনবক্সিং করব, তাই আজকের এই ব্লগ হচ্ছে আনবক্সিং দ্য গিফট। তবে বন্ধুরা বেশি না, মাত্র 3টা গিফট। যাই হোক, এই 3টা গিফট আমার জন্য অনেক অনেক বড় একটা ব্যাপার এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করছে এই গিফটগুলো বন্ধুরা। আমি একটি একটি করে আনবক্সিং করব। আনবক্সিং করার পর যেটা আমি গিফট পেয়েছি সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বন্ধুরা। সবার প্রথম এই হেলমেট বন্ধুরা, এই হেলমেটটি আমি ঈদ উপলক্ষে আমাকে ইউহি কর্তৃপক্ষ তারা গিফট করেন। আসলে তারা খেয়াল করেছেন যে আমার যে 13GB বাইকটি সেটা হচ্ছে ব্লু কালার, তাই তারা আমার বাইকের সাথে ম্যাচ করে ব্লু গ্রাফিক্সের উপর একটি হেলমেট আমাকে গিফট করেন। এই সেই গিফট। এখন আমি যাব আমার দ্বিতীয় গিফটে বন্ধুরা। এই গিফটের পিছনে রয়েছে আরেকটি ভালো লাগার একটি কাহিনী, যেটা আপনাদের শুনে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আপনারা তো ভালো করেই জানেন যে আমি ইউহির একজন পণ্য প্রতিনিধি বাংলাদেশের। তো আমাকে এই হেলমেটটি গিফট করে পাঠিয়েছে চায়না থেকে। চায়নার যে ইউহি কর্তৃপক্ষ তারা আমার অ্যাক্টিভিটিস, তারা আমার বিভিন্ন কার্যক্রম দেখে তারা হ্যাপি হয়ে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার উপলক্ষে তারা আমাকে এই হেলমেটটি গিফট করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার তারা আমাকে এই হেলমেটটি গিফট করে এবং তারা এই হেলমেটটি তারা বিক্রির জন্য বাংলাদেশে পাঠায়নি। শুধুমাত্র একটি হেলমেট তারা আমার জন্য সুদূর চায়না থেকে বাংলাদেশে পাঠিয়েছে, যেটা শোনার পর আমার সত্যি ভালো লেগেছে যে তারা এত বড় একটা দেশ, এত উন্নত একটা দেশ, বাংলাদেশের মতো একটি দেশকে তারা সবসময় খেয়াল রাখে, তারা বাইকারদের অ্যাক্টিভিটিস দেখে। এটা আমি মনে করি শুধুমাত্র আমি না, এটা বাংলাদেশের সকল বাইকারদের জন্য একটা আনন্দের বিষয়। আজকে তারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে, হয়তোবা ভবিষ্যতে আপনাদের ভিতরে হয়তোবা যিনি বাইক রাইড করছেন, যিনি বাইককে ভালোবাসছেন, যারা বাইক নিয়ে কাজ করছেন, তাদেরকে হয়তোবা এই সুযোগটি দেওয়া হবে। এই হেলমেটটি দেখে সত্যি খুব আমার ভালো লাগছে যে খুবই সুন্দর একটা গ্রাফিক্স, পিছনে লেখায় স্পিড, সাদার ভিতরে লাল এবং সেই সাথে কালো গ্রাফিক্সে, মানে কি বলে এটাকে, স্ট্রাইপ এবং খুবই সুন্দর একটি ডিজাইন। আমার হচ্ছে এই হেলমেটটি খুবই ভালো হয়েছে। আমি ইউহি এন্টারপ্রাইজকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে তারা আমাকে বাংলাদেশের পণ্য প্রতিনিধি হওয়ার সুযোগ করে দিয়েছেন। আসলে ইউহির বিষয়ে কিছু কথা না বললেই না, যেটা আপনাদেরকে আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে একটি ব্লগের ভিতরে আমি শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা খেয়াল করে দেখেছেন কি যে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছি এবং বিভিন্ন জেলায় গিয়ে মানববন্ধন কর্মসূচি করছি, যেখানে বাইকারদেরকে হেলমেট পরার ব্যাপারে উৎসাহিত করছি। তো এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামে কিন্তু তারা ওইখানে ওইখানে তারা কিন্তু আমাকে একটা ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছেন, যেটা আসলে মানে শুধুমাত্র তারা যে বিজনেস করছেন তা কিন্তু নয়। তারা এই হেলমেট বিক্রির পাশাপাশি আমাকে যে এই ধরনের একটি কার্যক্রম করার পিছনে উৎসাহিত করছেন এবং আমাকে যে শক্তি দিচ্ছেন, আমাকে যে সাহস দিচ্ছেন এবং সেই সাথে আর্থিক সহায়তা দিচ্ছেন, এতেই মানে প্রকাশ পাচ্ছে যে ইউহি কতটা বড় মনের কনসেপ্ট নিয়ে তারা বিজনেস করে বন্ধুরা। বাংলাদেশে তো আরও অনেক হেলমেট ব্র্যান্ড রয়েছে, তারা কিন্তু কেউ এই ধরনের কার্যক্রমটি করেনি। একমাত্র ইউহি তারা এই ধরনের কার্যক্রমটি আমাকে করতে সহযোগিতা করছে। আপনি খেয়াল করে দেখছেন কি, আমি যখন এই মানববন্ধনগুলোতে দাঁড়াচ্ছি, আমি কিন্তু কখনোই ইউহি বলে চাইনি, কখনোই বা মানুষকে এই মানববন্ধনে দাঁড়িয়ে ইউহি হেলমেট পরার ব্যাপারে কিন্তু উৎসাহিত করার চেষ্টা করিনি। হ্যাঁ, আমি আলাদা সাইডে গিয়ে অথবা আমি কোনো শোরুমে গিয়ে যারা ইউহি হেলমেট সেল করে সেখানে গিয়ে হয়তোবা ইউহি নিয়ে কথা বলছি, কিন্তু আমি যখন মানববন্ধনে দাঁড়াচ্ছি আমি কিন্তু সবাইকে একটা কথা বলছি যে আসুন হেলমেট পরে বাইক চালান, নিরাপদে বাসা যান। এই কথাটা বলেই কিন্তু আমি মানববন্ধনে কার্যক্রম চালাচ্ছি। ইউহি কর্তৃপক্ষ তারা কিন্তু কখনোই আমাকে বলে নাই যে ভাই আপনি যখন মানববন্ধনে দাঁড়াবেন আমাদের হেলমেটের কথা বলবেন বা আপনি সবাইকে ইউহি বলে কথা বলবেন। আর তারা কখনোই আমার কাজে হস্তক্ষেপ করেনি, তারা আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন।
তারা একটা কথাই শুধু আমাকে বলেছেন যে তরু দেখেন আমরা বাংলাদেশে হেলমেট বিক্রি করছি এবং আমাদের বিশ্বাস যে বাংলাদেশের বাইকাররা তারা চুজ করে নেবে যে তাদের জন্য কোন হেলমেটটা ভালো এবং কোন হেলমেটটা খারাপ, কোন হেলমেটটা সে পরবে আর কোন হেলমেটটা পরবে না। তারা কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের উপর ছেড়ে দিয়েছেন যে কোয়ালিটি, তাদের হেলমেটের কোয়ালিটি কিন্তু আপনাদের জাজমেন্টের উপর ছেড়ে দিয়েছেন। আসলে এই 4000 টাকার ইসি সার্টিফিকেট হেলমেটের নেগেটিভ দিক আমি তেমন কোনো পাইনি। হ্যাঁ পেয়েছি, সব কিছু মিলেই তো একটা প্রোডাক্ট হয়, মানুষের তো ভুল থাকতেই পারে, পণ্যেরও ভালো দিক খারাপ দিক রয়েছে। আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে এই ইউহি ইসি সার্টিফাইড হেলমেটের একটি রিভিউ প্রকাশ করব যেখানে ভালো মন্দ সব কিছুই থাকবে এবং সেটা হবে হ্যামার টেস্ট। তাই অপেক্ষা করুন এবং সাথেই থাকুন। এই হেলমেট কিন্তু প্রচুর সেল হচ্ছে, বিভিন্ন বাইকাররা কিন্তু কিনছে, তারা কিন্তু ব্যবহার করছে। সত্যি কথা বলতে কি আমি কিন্তু ওই ধরনের কোনো নেগেটিভ কোনো সাইড আমি কিন্তু এখনো পাইনি, কেউ কিন্তু আমাকে বলেনি ভাইয়া হেলমেটটা খুব খারাপ। আমি শুধুমাত্র সবার কাছ থেকে একটা কথাই শুনেছি, ভাইয়া মাত্র 4000 টাকায় এই ইসি সার্টিফাইড হেলমেট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটি হেলমেট। তাদের কথা শুনে আসলে আমি ইন্সপায়ার্ড যে আসলে যারা এই হেলমেটগুলো কিনছে তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমার কাছে থ্যাঙ্ক জানাচ্ছে, ভাই এত কম টাকা এত ভালো মানের হেলমেট। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা হয়তো বা অনেকেই জানেন সেম প্যাটার্ন সেম শেল বাট গ্রাফিক্স একটু ডিফারেন্ট। অনেক হেলমেটই বাংলাদেশের বাজার সেল করা হচ্ছে 6000, 8000, 7000 টাকায়, কিন্তু ইউহি তারা চাইলেই কিন্তু বাংলাদেশে এই হেলমেটগুলো 6000 টাকা, 5500 টাকা, 5000 টাকা হলেও কিন্তু তারা সেল করতে পারতেন, কিন্তু তারা কিন্তু তা করেননি। কারণ তারা আমাকে একটা কথা বলছেন, ভাই আমরা একটা কাজই করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের বাইকারদেরকে হেলমেট পরার ব্যাপারে উৎসাহিত করতে যাচ্ছি, আমাদের অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করছি। অন্যান্য ব্র্যান্ড যেটা করছে তারা কিন্তু মাত্রা অতিরিক্ত দাম রাখছে। সেই জায়গাটা ইউহিকে আমি সেলুট জানাই যে তারা খুবই কম মুনাফায় অর্থাৎ কম লাভে তারা বাংলাদেশে হেলমেট বিক্রি করছে। তাদের চিন্তা হচ্ছে যে আমরা কম লাভ করব কিন্তু বাংলাদেশের সকল বাইকারের কাছেই হেলমেট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাদের এই মন মানসিকতা আমার কাছে খুবই ভালো লেগেছে। শুধুমাত্র তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছি কিংবা তাদের পণ্য প্রতিনিধি হয়েছি বলেই যে আমি তাদের কথা বলবো, আসলে তা কিন্তু নয়। বন্ধুরা, আপনারা যারা ইউহি ইসি সার্টিফাইড হেলমেটগুলো কিনেছেন আপনারাই ভালো বলতে পারেন যে চকলেট বাইকার সে কি ভুল জায়গায় আছে না রাইট জায়গায় আছে। বন্ধুরা, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি ভালো একটি ব্র্যান্ডের সাথে আছি এবং এই ইউহি সম্পর্কে আপনারা আরও জেনে নিন যে ইউহি শুধুমাত্র বাংলাদেশে, ইউহি বিশ্বের সবচাইতে বেশি সংখ্যক দেশে এই হেলমেট সেল করে থাকেন এবং তারা বিশ্বের সর্বাধিক হেলমেট তারা তৈরি করে থাকেন। আপনি বিশ্বাস করবেন না, ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, ইতালি, বিশ্বের বিভিন্ন দেশে এই ইউহি হেলমেট অনেক সেল করা হয়, অনেক সেল হয়। তো সেখানে ছোট্ট একটি দেশ আমরা বাংলাদেশ, আমরাও ডে বাই ডে অনেক সচেতন হচ্ছি, আমরাও হেলমেট পরছি। ইনশাল্লাহ একদিন আমরাও ইউহির কাছে একটি উদাহরণস্বরূপ হিসেবে দাঁড়াবো যে বাংলাদেশের সব বাইকার আমরা ইসি সার্টিফাইড হেলমেট পরি, আর সেটা যদি ইউহি হয় সেটা তো ভালো। বন্ধুরা, বাংলাদেশে ইসি সার্টিফাইড হেলমেট সেগমেন্টে ইউহি নতুন হলেও কিন্তু ইউহির হাফ ফেস হেলমেটগুলো কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়। এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনারা হয়তো কম বেশি অনেকেই জানেন, ইউহির হাফ ফেস হোক, ফুল ফেস হোক, ইসি সার্টিফাইড হোক, ইউহির প্রায় প্রত্যেকটা হেলমেটই কিন্তু এবিএস প্লাস্টিকের তৈরি, যা শক্ত মজবুত একটি প্লাস্টিক। বাংলাদেশের বাইকাররা তারা ইউজ করে দেখেছে এই হেলমেটের টেকসই এবং সেই সাথে ইউহির যে গ্রাফিক্স, ইউহির যে ডিজাইন। আপনারা যারা হাফ ফেস হেলমেট ইউজ করেন তারাই তো সবচেয়ে ভালো জানেন। আপনি একটি শোরুমে গিয়ে যখন কম্পেয়ার করবেন ইউহির যে গ্রাফিক্স, ইউহির যে ডিজাইন, আপনি খেয়াল করে দেখবেন যে অন্য সবার থেকে অনেক বেশি আলাদা এবং অনেক বেশি সুন্দর। তারা ব্যবসা বা অধিক মুনাফা নিয়ে চিন্তা করছে তা কিন্তু নয়, তারা কিন্তু বাংলাদেশের বাইকারদেরকে নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করার চেষ্টা করছে। তারা কিন্তু বাংলাদেশের বাইকারকে হেলমেট পরানোর জন্য চেষ্টা করছে। আমি অন্যান্য ব্র্যান্ড যারা বাংলাদেশে মার্কেট করছে, যারা বাংলাদেশে হেলমেট বিক্রি করছে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারাও আপনাদের অবস্থান থেকে মানুষদেরকে হেলমেট পরার ব্যাপারে উৎসাহমূলক এই যে আমি যে মানববন্ধন করছি এই ধরনের কার্যক্রমগুলো করার আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। তাহলে হয়তো বা বাংলাদেশে কেউ হেলমেট ছাড়া বাইক চালাবে না, প্রত্যেকটা বাইকারই তাহলে হেলমেট পরে বাইক চালাবে। অন্যান্য ব্র্যান্ডগুলোকে আমি অনুরোধ করব তারাও যেন তাদের অবস্থান থেকে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো যেন করে। ও বন্ধুরা, আরেকটা গিফট তো আনবক্সিং করা হলো না, তাহলে ওইটাও আনবক্সিং করি। হোয়ার ইজ মাই কেচি মোটো হাব নাভদিস্তাক তরু। এই গিফটটা আনবক্সিং করার আগে আমি একটু বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে লিঙ্কন ভাই আমার খুবই কাছের একজন বড় ভাই, যার সাথে আজকে দীর্ঘ 5-6 বছর ধরে আমার সম্পর্ক। তার সাথে সম্পর্কটা যেভাবে হয়েছে ট্যুর দিতে গিয়ে, বাইক রাইড করতে গিয়ে, সে একজন বাইকার বড় ভাই। তো হঠাৎ করে সে একদিন আমাকে ফোন দিয়ে বললো যে তরু
আমি তোমার জন্য একটা ছোট গিফট পাঠাচ্ছি, যে আশা করি তোমার ভালো লাগবে। আসলে এই গিফটের কারণটা হচ্ছে যে তোমাকে সম্মান করা। যাই হোক, আমি গিফটটা খুলি, তারপর দেখাচ্ছি কি কি গিফট রয়েছে এই বক্সের ভিতরে। ওয়েট বন্ধুরা, বাহ, অনেক কিছুই তো রয়েছে। একটা টি শার্ট, একটি ক্রেস্ট, কার্ড এবং সেই সাথে এই ব্র্যান্ডের কিছু স্টিকার। বন্ধুরা, এটা সম্ভবত ভাইয়া একটি নতুন ওয়েবসাইট করেছে, যেটার নাম হচ্ছে মোটো হাব। বন্ধুরা, এই মোটো হাব নিয়ে আমার বিস্তারিত জানা নেই। আমি খুব শীঘ্রই এই মোটো হাব নিয়ে আপনাদের সাথে একটি ব্লগ করবো এবং এই মোটো হাব সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি দেখাচ্ছি টি শার্টটা। ওয়াও, খুবই সুন্দর একটি টি শার্ট। লিঙ্কন ভাইকে এই লেখাটার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। অবশ্যই কথাটা আপনারা মনে রাখবেন, অলওয়েজ ওয়্যার হেলমেট, বি এ প্রাউড বাইকার। সর্বদা হেলমেট পরবেন এবং একজন গর্বিত বাইকার হবেন। এটা কিন্তু অনেক অনেক বড় একটি কথা। তাই আপনাদেরকে সবাইকে অবশ্যই বাইক রাইডিং করার অবস্থায় ভালো মানের হেলমেট পরবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেক আনবক্সিং হলো। খুব শীঘ্রই প্রায় প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করছি, যদিও মাঝে মধ্যে 2-1 দিন গ্যাপ হয়ে যাচ্ছে। আশা করছি আপনারা আমার এই ব্লগ দেখার জন্য অপেক্ষা করেন এবং আশা করছি আমার এই ব্লগ আপনাদের খুবই ভালো লাগছে। তাই সব সময় সাথেই থাকুন এবং চলতে থাকুন চকলেট বাইকারের সাথে। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করুন, তাহলে আমার নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।